হাই গাইজ, আমি হচ্ছে দেববানি। ওয়েলকাম টু আমার চ্যানেলে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বাড়িতে আজকে একটা অদ্ভুত কাণ্ড হলো। একটা ছোট বেড়াল এসছে, ওর মা নেই। আমি ওকে অ্যাডপ্ট করতে বাধ্য হলাম, যদিও আমার বাঘু আছে। আর ও পাশের বাড়ি থেকে এসছে। ও যখন ছোট ছিল, একদম ওর মা যখন মারা যায়, তখন কুকুরটাও এসেছিলো ওই বাড়িতে। তো ওদের দোস্তি হয়ে গেছে। এরকম দোস্তি আমি আর দেখিনি। আমি সবসময় গল্পের বইয়ে পড়েছি, নাও সিনেমাতে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু আজকে আমি চোখের সামনে বাস্তব করলাম। ও দেখলাম, ও তো আমার বাড়িতে আশ্রয় নিয়েছে, আমার বাড়িতেই খেলা করে, পেট ফুড খায়, মাছ খায়, সবই খায়। আর কুকুরটার সঙ্গে ও এলেই একটা কি আনন্দ হয়ে যায়, ওর মনের ভেতরে একটা প্রচণ্ড আনন্দ ফিল করে। দুজনেই দুজনকে মানে ইয়ে করে, জড়িয়ে ধরে। আর কুকুরটা কিন্তু মেল কুকুর। হ্যাঁ, ও কী করে, যেহেতু ছোট বাচ্চাটা, বেড়ালের বাচ্চাটার আমি নাম দিয়েছি বিজু, বাঘুর সঙ্গে মিলিয়ে বিজু দিয়েছি। ও কী করে, ওই কুকুরটার কী করে, দুধ খেতে চেষ্টা করে, ভাবে ওর মা বুঝি। আর আসলে কুকুরটা তো মেল, ও দুধ পাবে কোত্থেকে। কিন্তু কুকুরটাও দেখছি পরম স্নেহে ওকে কিচ্ছু বলে না। হ্যাঁ, আপনারা চোখের সামনে দেখুন প্রমাণটা। আমি আপনাদের